from corona, COVID, corona, have attacked our country, whole world. So, on year have passed, we have take our class, we have come to take class 7 to 8. I think it's a great loss for you and for our country. Though we have passed 1 hour, we have already promoted class 8. So I think you will very careful about your studies and follow our online classes. Dear students, it's my own first class in 2021. Congratulations to you in class 8 students. Dear students, today I will discuss Unit-1, Lesson-1. Today I will discuss two chapters, Lesson-1 and 2. First I am discussing about Lesson-1. I hope you are all preparing yourself and follow my class. Opening page number 2, our log songs. Dear students, try to follow me. Log songs are songs sung in the traditional style of a community or country. Here, the traditional style includes the themes, words, and tunes of the songs that have exist for a long time among the common people. Our block songs move in Kanji, and teaching them the Shiduwe, Oticho Bahiti Gangula, the Motuki Portu, Tulashche, Mamigatche, it is a book of mine. We have a rich history of collection of rock songs in Bangladesh. Amadir a boy song, Gan Shangore, Ekta, Lombai Kinashache, of them, Poligiti, Fatiari, Bawaya, Jari, Shari, Gombili, Tapore, Paragat, and songs of Hassan that are very popular. Egan Gombili Tore, Yache Poligiti, Yache Fatiari, Yache Bawaya, Yache Jari, Shari, Gombili, Tapore Lalo Gidi, Palagan, এবং হাসনদা জায়গাগুলো অত্যন্ত জনপ্রিয় ট্রেডিশনাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস আর ভিজুয়াল প্লে উইথ দিস সংস এই গানগুলো গাইতে সাধারণত ট্রেডিশনালি যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো ব্যবহার করা হয় শুরু করতে এই সমস্ত গানগুলো বলতে কিন্তু বর্তমান যুগের যে বাদ্যযন্ত্রগুলো যেমন ব্যান্ডের গানগুলো দেওয়া হয় এই গানগুলো কিন্তু যন্ত্রগুলো সাধারণত লাগে না এখানে লাগে কি ট্রেডিশনাল বলতে আগে যে যন্ত্রপাতিগুলো ছিল যেমন বাঁশি হারমোনিয়াম তবলা এই জাতীয় ইয়াগুলো এখানে ব্যবহার করা হয় এবং এই গানগুলোর একটা ঐতিহ্য আছে যা হোক বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছ আমার ফ্লক সংস্থা কি বাট I have not discussed about this chapter. I will discuss it after your class. Then I am also discussing about next chapter, that called Lesson 2, Lokshikata. It's an important chapter for your class. You must follow me very carefully. Try to follow. Lokshikata is a kind of embroidered sport. লক্ষ্মীকথা হচ্ছে এক ধরনের কথা যেটা পড়তে পড়তে সেলাই করা হয় দি নেম ওয়াজ টেকেন ফ্রম দ্য বেঙ্গলি ওয়ার্ড নকশা হুইচ মিন্স আর্টিস্টিক প্যাটার্ন আর্টিস্টিক প্যাটার্ন এই গান এটা নেওয়া হয় লক্ষ্মীকথাটা নেওয়া হয়েছে আর্টিস্টিক প্যাটার্ন বলে প্যাটার্ন বলতে আমরা কি বুঝি বিভিন্ন ধরনের আর্ট করে বিভিন্ন মানে আঁকি আঁকা চোকার মাধ্যমে যেই কথাগুলো তৈরি করা হয় এই কথাটাই হচ্ছে নকশী কথা ইট ইজ এ কাইন্ড অফ ট্রেডিশনাল ক্রাফট অ্যান্ড ইট টেক টু বি ইন্ডিজিয়াস ইন বাংলাদেশ অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল ইন ইন্ডিয়া এই গানগুলো সাধারণত সরি এই কথাগুলো সাধারণত জেনারেলি বাংলাদেশে এবং ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়াতে এই কথাগুলো বেশি ব্যবহার করা হয় দি আর্ট হ্যাজ বি প্র্যাকটিসড ইন রুরাল বাংলাদেশ বেঙ্গল ফর সেঞ্চুরিজ মানে যুগের পর যুগ ধরে এই গান গানগুলো ইয়া করা হতো
chebanga de shito leashtego, cha banamu che. The name Nukshikatha became popular after the poet Joshi Mudin's poem Nukshikatha Mart was published in 1959. A Nukshikatha Namta Namkoron kora hoye chilo kobi Joshi Mudin e Nukshikatha Mart probandher madhye jeta iya hoye chilo 1929 sale. Nukshikatha Mart iya ta prokashito hoye chilo ebong er por theke ei kathatar nam rakha hoye chilo Nukshikatha. Traditional kathas are made for family. Are made for family use. Traditional katha guli yojjibar katha gulo sakaranto poribare byabohar kora hoy. Old or new clothes and threads are used to make these quilts. Sadharonoto puraton kapor ebong notun kapor gulo porote porote saj diye ei katha gulo toiri kora hoy. Mamonshing jamar pur Rajshahi Phoripur Barua and Joshur are most famous for the craft. Mamonshing, Jamalpur, Rajshahi, Bogura, Phoripur, ebong Joshur ei katha gulo beshi bikkhato. Now it is produced commercially. Commercially ekhon eta ki commercially bolte banijik bhabe katha gulo nirmito hocche banano hocche katha gulo ekhon desher bajare prochur chahida royeche. আমাদের এই কাঁথাগুলো বিদেশে রপ্তানি করে বাংলাদেশ প্রতি বছর কোটি কোটি টাকা উপার্জন করছে. ইউ ক্যান ফাইন্ড দেম ইন মেনি এক্সপেন্সিভ হ্যান্ডিক্রাফট শপস ইন সিটিজ. তুমি সাধারণত শহরের যে ঐতিহ্যবাহী দোকানগুলো আছে হ্যান্ডিক্রাফট জিনিসগুলো বিক্রি হয় এখানে, এখানে অনেক দামি দামি কাঁথাগুলো পাওয়া যায়. দি কোয়েলটার নাও ইন বিগ ডিমান্ড বিকজ অফ কালারফুল প্যাটার্নস অ্যান্ড ডিজাইনস এমব্রয়ডারিজ. হ্যাঁ, এই কাঁথাগুলো এখন প্রচুর ডিমান্ড রয়েছে এর কালারফুল প্যাটার্নের জন্য. এটা বিভিন্ন রং বেরঙের সুতা দিয়ে কাপড় দিয়ে যেটা এমব্রয়ডারি করে যেভাবে নির্মিত হচ্ছে এটা বাংলাদেশে এখন প্রচুর চাহিদা আছে এবং বিদেশের বাজারও এর অনেক চাহিদা. হ্যাঁ, সো ডিয়ার স্টুডেন্টস, ইউ মাস্ট রিড দ্য পেজেস কেয়ারফুলি অ্যান্ড ইউ ক্যান সি মেনি কাইন্ডস অফ questions here. I will not write you for you. Try to follow the code. Nukshikatha kokhon prokashito hoyeche, Nukshikatha kokhon porichito hoyechilo. Nukshikatha became popular when the name Nukshikatha became popular after the poet Joshimuddin's poem Nukshikatha Mart. Nukshikatha Mart kokhon prokashito hoyechilo, Nukshikatha Mart was published in 1929. এবং এই নকশিকাতার মাঠটা লিখেছিল কে? নকশিকাতার মাঠটা লিখেছিল পল্লী কবি জসিম উদ্দিন. এর একটা ইতিহাস আছে বন্ধুরা, ইতিহাসটা আমি পরে তোমাদের সাথে ক্লাসে শেয়ার করব. যা হোক বন্ধুরা, দেখো নকশিকাতার নকশিকাথা আমরা ইয়ে করতে পারি. দেখো জেলাগুলো বেশি নির্মিত হয়েছে. নকশিকাতার মাঠটা ময়মনসিং, জামালপুর, রাজশাহী, ফরিদপুর এবং বগুড়াতে এবং যশোরে বেশি নির্মিত হচ্ছে এবং এখানকার কাঁথাগুলো অত্যন্ত সুন্দর, চমকপ্রদ এবং এটা বিদেশের বাজারে প্রচুর পরিমাণে রপ্তানি করছে. না, তারপরে দেখো এই কাঁথাগুলো আমরা সাধারণত কোথায় পেয়ে থাকি? না, আমরা কাঁথাগুলো সাধারণত পেয়ে থাকি, দেখো উই ক্যান গেট দিস এক্সপেন্সিভ হ্যান্ডিক্রাফট শপস ইন সিটিস. আমরা এগুলো সাধারণত বিভিন্ন শহরের যে হ্যান্ডিক্রাফট জিনিসগুলো যেখানে বিক্রি করা হয় সেখানে পেয়ে থাকি. আর এই কাঁথাগুলো কীভাবে তৈরি করা হয়? সাধারণত ভ্যারিয়াস কাইন্ডস অফ ক্লোথস আর অ্যান্ড থ্রেড আর ইউজড টু মেড দিস কাঁথা. সো বন্ধুরা দেখো, ডু ইউ লাইক নকশিকাঁথা অর অ্যান অর্ডিনারি কাঁথা? হয় তুমি কি নকশিকাঁথা পছন্দ করো এবং কেন করো? এখানে নকশিকাঁথা মিন্স আর্টিস্টিক প্যাটার্ন কাঁথা, তাই না? দি নেম ওয়াজ টেকেন ফ্রম এ ওয়ার্ড নকশিকাঁথার মাঠ. তারপরে দি আর্ট হ্যাজ বিন প্র্যাকটিসড ইন বেঙ্গলি ফর, তোমরা এই শূন্যস্থানগুলো তোমরা বাড়িতে কাজ করবে. এটা আমি এখন বোর্ডে লিখে সময় নষ্ট করব না. দেখো তোমরা এখানে তোমাদের বাড়ির কাজ থাকবে, তোমরা নকশিকাঁথার মাঠ ইয়াতে প্যাসেজে তোমরা বইয়ে যেই
ইয়ে গুলো পাবে শূন্যস্থান গুলো পাবে শূন্যস্থান গুলো পূরণ করবে তোমরা নিশ্চয়ই এখনো তোমাদের বই কেনো নাই বা তোমাদের যেটা পাঠ্যসূচি হবে তোমাদের পাঠ্য বই যেটা হবে যেখানে তোমরা মডেল কোশ্চেন গুলো পাবে মডেল কোশ্চেনের বই তোমরা এখনো কেনো নাই যদি আল্লাহ রহমত করে যদি দেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় সম্ভবত 14 তারিখের পর থেকে তোমরা আমরা আমাদের ক্লাস নেওয়ার ব্যবস্থা করব যেটা আমাদের সিদ্ধান্ত হচ্ছে সঠিক করে বলা যাচ্ছে না বারবার করেই তো চেঞ্জ হচ্ছে নিয়মগুলো তারপরও আমরা আশা করি যে আমরা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার একসাথে হবো তোমাদের সাথে আবার ক্লাসে যোগদান করব ক্লাসে পড়াবো তোমাদেরকে আরও ভালোভাবে রেডি করার চেষ্টা করব তোমরা আপাতত বইয়ে যা আছে এটার পরেই তোমরা প্র্যাকটিস করো তোমাদের পাঠ্য বই কোনটা হবে তোমাদের মডেল কোশ্চেনের জন্য বই কোনটা হবে এটা আমরা পরবর্তীতে বলে দেবো বা স্কুল খোলার পরে বলবো যেমন তোমরা শূন্যস্থানগুলো করবে এবং তোমরা অবশ্যই এখানে দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি রাইট পেপারটা পর নকশিকাটা এটা কিন্তু তোমার সিলেবাসে মাস্ট থাকবে তো তোমাদের আমি যেটা সিলেবাসে থাকবে এবং সে আমরা অলরেডি সিলেবাস রেডিও করে ফেলেছি তোমাদের এই ক্লাসের জন্য তোমরা সিলেবাস স্কুল খুললেই তোমরা পাবে এবং আমি সেই সিলেবাস থেকেই তোমাদেরকে একটা পড়া দিয়ে দিচ্ছি রাইট প্যারাগ্রাফ বা নকশিকাতা তোমরা রাইট প্যারাগ্রাফটা পড়বে এবং নকশিকাতা প্যারাগ্রাফটা পড়তে তোমাকে কিন্তু বইয়ের যে কথাগুলো আছে তবুই এই কথাগুলাই তোমার আসবে নকশিকাতা সম্পর্কে বুঝছো তোমরা নকশিকাতায় এই প্যারাগ্রাফটা পুরো পড়ে ফেলবে মুখস্থ করে ফেলবে এরপরে এই প্যারাগ্রাফটা হয়ে যাবে আর তোমরা শূন্যস্থানগুলো করবে আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছ আশা করব যে তোমরা আমার পড়াটা রেডি করবে এবং একটা দিন বা সময় নষ্ট করার সময় নাই তোমরা ভালো থেকো সুস্থ থেকো বাড়িতে অবস্থান করো তোমাদের শুভকামনায় আজকের মতো এখানে ক্লাস শেষ করছি আসসালামু আলাইকুম